যেই দিন থেকে নিজেকে বদলাতে শিখে যাবে, সেই দিন থেকে ভাগ্য বদলানোর জন্য আর অন্য কারো প্রয়োজন পড়বে না। সত্যি বলতে কারো জীবন কখনো পারফেক্ট হয় না, কিন্তু তুমি চাইলে প্রতিটা মুহূর্তকে সুন্দর করে তুলতে পারো তোমার উদ্যম চেষ্টা দিয়ে। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, বরং ভালোবাসায় সেই পাওয়ার যোগ্য যে সম্মান দিতে জানে, সত্যিকারে ভালোবাসতে জানে। সফলতা তো তাদেরই কাছে আসবে যারা ব্যর্থতার মধ্যে লড়াই করে নিজেকে সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করে।